অনেক সময় ছোট বাচ্চাদের সর্দি কাশি লেগেই থাকে, বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় বিশেষ করে বাচ্চাদের সর্দি কাশির সমস্যা দেখা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে সর্দি কাশি লেগে থাকে। এর জন্য বারবার ওষুধ না খাইয়ে ঘরে তৈরি কয়েকটা সিরাপ অথবা হোম রেমেডির আজকের যে রেসিপিটা তৈরি করব এটা বাচ্চাকে খাইয়ে দেখতে পারেন। এই সিরাপটি অবশ্যই বাচ্চার সর্দি কাশি সারাতে ম্যাজিকের মতো কাজ করবে। তো এই রেসিপির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি অর্গানিক র হানি, আর সাথে নিয়ে নিচ্ছি একটা লেবু। প্রথমে এখানে আমি 1 চামচ পরিমাণে মধু বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়মিত মধু সেবন করলে শরীরের বিশেষ কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এমনকি সর্দি কাশি যদি ঘায়েল করতে না পারে তাহলে আপনি কি করতে পারেন, 1 চামচ মধু খেয়ে নিতে পারেন। আর বাচ্চার ক্ষেত্রে 1 বছরের কম বেবিদেরকে মধু খাওয়া উচিত না, তাই সেই ক্ষেত্রে 1 বছরের কম বাচ্চাকে এই রেমেডিটি খাওয়াবেন না। তো এখানে 1 চামচ মধুর সাথে আমি অ্যাড করেছি 1 চামচ পরিমাণে লেবুর রস। বাসায় যে লেবুটা আপনার থাকবে সেই লেবুর রসটা এখানে অ্যাড করতে পারেন 1 চামচ পরিমাণ মতো। যেসব বাচ্চাদের সর্দি কাশি লেগেই থাকে তাদেরকে কিন্তু আপনি মধু খাওয়াতে পারেন রোজ রোজ, আর মধু খাওয়ার পাশাপাশি এইভাবে রেমেডিটি তৈরি করতে পারেন। আপনি যদি একাধিক ওষুধ খেয়ে থাকেন, বাচ্চাকে খাইয়ে থাকেন, কিন্তু কোনো কিছুতেই কার্যকর হচ্ছে না, সেক্ষেত্রে আপনি লেবু মধুর যে রেমেডিটা এটা রোজ তৈরি করতে পারেন এবং কিছুটা পরিমাণে বাচ্চাকে খাওয়াতে পারেন, এবং আপনারও যদি ঠান্ডা গরমের সমস্যা থাকে তাহলে আপনি এটা খেতে পারেন। তো এখন এই হোম রেমেডিটা আমি মাইক্রোওভেনের মধ্যে 30 সেকেন্ডের মতো জাল করে নেব। এখন বলে রাখা ভালো, যাদের বাসায় মাইক্রোওভেন নেই তারা কি করবেন। যাদের বাসায় মাইক্রোওভেন নেই তারা চুলায় একটা পাত্র গরম করে তাতে 1 চামচ মধু এবং 1 চামচ লেবু দিয়ে ভালোভাবে মিক্স করে একটু জাস্ট হালকা কুসুম গরম করে তুলে ফেলবেন। অনেকক্ষণ জাল দেওয়ার দরকার নেই, জাস্ট কুসুম গরম করে নিয়ে মিক্স করে তুলে ফেলবেন এবং ওই রেমেডিটাই কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাইয়ে দিবেন। 1 বছরের কম বেবিদেরকে দিবেন না, তার বেশি হলে বাচ্চাকে এই পুরোটা খাওয়াতে পারেন, অথবা সে যতটুকু খায় ততটুকু খাওয়াতে পারেন। আর আপনারা যারা বড়রা রয়েছেন সর্দি কাশি লেগে থাকে তারাও কিন্তু এই রেমেডিটা খুব ইজিলি পান করতে পারেন। দেখুন সবগুলো উপাদান কিন্তু মিক্স হয়ে গেছে, লেবু এবং মধু কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এটা এখন আপনি যদি মনে হয় বেশি গরম তাহলে আরেকটু ঠান্ডা করে খাওয়াতে পারেন, অথবা যেরকম আছে সেভাবে গিয়ে বাচ্চাকে এটা এক্ষুনি খাইয়ে দিতে পারেন। এই রেমেডিটা বাচ্চার সর্দি কাশি দূর করতে অনেক অনেক বেশি সাহায্যকারী হবে। আমার নিজের বাচ্চার সারাদিন ঠান্ডা লেগে থাকে, তার ঠান্ডা ভালোই হয় না, যে কারণে আমি তাকে এই রেমেডিটা খাওয়াই এবং এর যে ফলাফলটা সেটা কিন্তু আমি দেখতে পেয়েছি। আপনারা ইনশাল্লাহ এটা দেখতে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।